আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে চাদর মুড়ি দিয়ে চলে এসেছে শীত, আর শীতে আমাদের জনজীবন হচ্ছে ব্যাহত, আর আমাদের কর্মোদ্যম অনেকটাই কমে যাচ্ছে। মানুষ শীতে জবুথবু হয়ে যাচ্ছে। এই কর্মোদ্যমকে ফিরে আনার জন্য আমরা নিয়ে এসেছি সুন্দরভাবে গোসল করার জন্য ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। বাজাজের মোট 4টি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার গিজার রয়েছে। এর মধ্যে 2টির আমরা আপলোড করেছি, নতুন একটি আপলোড আমরা এখন করছি দেখানোর জন্য। মূলত 4টা ডিজাইনগত ভিন্ন আছে, বাট এর সিস্টেম, ভিতরে যে সিস্টেম আছে সেই সিস্টেম কিন্তু 4টা একই রকম, শুধু লুকিং ডিজাইনটা ভিন্ন। আর এই দিকে লক্ষ্য করেই বাজাজ নিয়ে এসেছেন নতুন 2টি ডিজাইনের, কারণ মানুষের রুচি ভেদের অনেক তারতম্য রয়েছে। একজনের রুচি আরেকজনের রুচির সঙ্গে মিলে না, যার কারণে রুচিসম্মত হবে ডিজাইনের ভিন্নতা এনেছে। তো এবার আমরা দেখি বাজাজ ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ডিজাইনটি। এটি নিউ ম্যাজেস্টি। আমরা আনবক্সিং করব। এটি আমরা দেখানোর সুবিধার্থে আমরা উপরে নিলাম। এই তো অনেক সুন্দর, যাদের ফুলের পছন্দ হয়, অনেক ফুল ডিজাইন রাখতে পছন্দ করেন, তাদের জন্য এই ম্যাজেস্টি। এটি থাকবে এইভাবে। চমৎকার মার্জিত ফুলের ডিজাইন। যারা এরকম ডিজাইন পছন্দ করেন তাদের জন্য চমৎকার মানাবে বাথরুমে। এখানে 2টি সিগন্যাল লাইট রয়েছে। হ্যাঁ, যখন আপনি কল ছাড়বেন তখন ইনস্ট্যান্ট হিটিং হতে থাকবে, সবুজটা জ্বলতে থাকবে। যখন আপনি কল বন্ধ করবেন, হ্যাঁ, পানি কলটা, তখন এই লাল বাতি জ্বলে যাবে, তার মানে ফুল গরম হয়ে গেছে। এটির সবচেয়ে মজার একটা বিষয় হলো কি, আপনি যখন ট্যাপ কলটা বন্ধ করবেন তখন ইনস্ট্যান্ট এখানে 3 লিটার পানি রিজার্ভ রয়েছে, তখন 3 লিটার পানি গরম হয়ে যাবে। এখানে গরম হওয়ার পরে সে আর গরম হবে না, মানে অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ সাশ্রয় হবে। আবার যখন আমরা কল ছাড়ব তখন আবার হিটিং কার্যক্রম শুরু হয়ে যাবে। এটি খুবই বিদ্যুৎ সাশ্রয়ী একটি ওয়াটার গিজার ইনস্ট্যান্ট। আর এখানে 3 লিটার পর্যন্ত রিজার্ভ রয়েছে। এখানে সেন্সর রয়েছে পানি ঢোকার এবং পানি আউট হওয়ার। প্রিয় ভিউয়ার্স, এটি বাজাজের অরিজিনাল প্রোডাক্ট, বাজাজের হলোগ্রাম নিচে দেওয়া আছে। আর জামান ওয়াটার বরাবরই অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে আছে, এই খ্যাতি সবার কাছেই আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা গুরুত্বপূর্ণ একটি তথ্য দিচ্ছি। বাজাজ ইন্ডিয়া দিচ্ছে এই পুরা বডিটার 2 বছর ওয়ারেন্টি। এখানে হিটার যে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি, আর হিটার চেম্বার যেটা রয়েছে সেটি 5 বছর ওয়ারেন্টি। এটি শুধুমাত্র অনলি ইন্ডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আর আমাদের বাংলাদেশে কিন্তু দিচ্ছে মাত্র সবগুলোই 1 বছর ওয়ারেন্টি। এই তথ্যটা মনে রাখবেন। অনেকে এই তথ্যকে বিভ্রান্তি করে ছড়াচ্ছে, সেই দিক থেকে দৃষ্টি রাখবেন অবশ্যই, আমি মনে করি। আর এবার আসি আমাদের দাম নির্ধারণ বিষয়ে। আমরা বরাবরের মতো এই প্রোডাক্টের দাম নির্ধারণ করেছি 6,000 টাকা। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যেখানে যে অবস্থায় থাকেন না কেন আমরা পৌঁছে দেব আপনার ঠিকানায়। দাম পড়বে মাত্র 6,000 টাকা। তো আমাদের সাথে যোগাযোগ করতে কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ওই মোবাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।